এটা হলো পেঁচা। পেঁচাকে ইংরেজিতে বলে আউল। এটা হলো পাতিহাঁস। পাতিহাঁসকে ইংরেজিতে বলে ডাক। এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে হেন। এটা হলো ঈগল। ঈগলকে ইংরেজিতে বলে ঈগল। এটা হলো ময়ূর। ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। এটা হলো পায়রা। পায়রাকে ইংরেজিতে বলে পিজন। ধন্যবাদ। এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। এটা হলো মাছরাঙা। মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। এটা হলো চড়ুই পাখি। চড়ুই পাখিকে ইংরেজিতে বলে স্প্যারো। এটা হলো ফ্লেমিঙ্গো পাখি। একে ইংরেজিতে বলে ফ্লেমিঙ্গো। এটা হলো কাক। কাককে ইংরেজিতে বলে ক্রো। এটা হলো ঘুঘু পাখি। ঘুঘু পাখিকে ইংরেজিতে বলে ডাব।